বরাবরের মতো ভিউয়ার্স, আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। সেটা হচ্ছে আমি একটি ভিভো Y12s ফোনটি ব্যবহার করছি প্রায় 3 বছরের মতো। হঠাৎ করে দেখছি আমি যখন স্ক্রিন রেকর্ডিং করতেছি কিন্তু কোনোভাবেই রেকর্ডিংয়ের সাথে যে সাউন্ডটা থাকে, স্ক্রিন রেকর্ডিংয়ের সাথে যে সাউন্ডটা থাকে সেই সাউন্ডটা টোটালি আমি পাচ্ছি না। এখন এটার জন্য একটা সেটিং আছে, এই সেটিংটা ঠিক করে দিলে আপনার পরবর্তীতে আপনি যখন স্ক্রিন রেকর্ডিং করবেন তখন আপনার যদি সাউন্ড না আসে, এই সেটিংটা দেওয়ার পর সাউন্ডটা চলে আসবে। তো আমরা চলে যাই সেটিংসে। সেটিংসে আসার পরে আমরা এই সার্চ বারে লিখব রেকর্ড, দিয়ে আমি সার্চ দিব। রেকর্ড সাউন্ডে যাব, এরপর হচ্ছে মাইক্রো রেকর্ড অডিও,